বেঁচে থাকলে হয়তো তার সাথে এই দিনে অনেক কথা হতো, কিন্তু বড্ড অসময়ে সে আমাদের ছেড়ে চলে গেছে। আমি তার আত্মার মাগফিরাত কামনা করে দু একটি কথা বলি। বাচ্চুর সাথে আমার পরিচয়ের শুরু 70 দশকের শেষের দিকে। সে আমার কাছে একটি গানের জন্য এসেছিল, আমি লিখে দিয়েছিলাম হারানো বিকেলের গল্প বলে গানটি। তো সেই গানটি সে সুর করেছিল, তখন সে স্কুলের ছাত্র, সুর করেছিল এবং একটি টেলিভিশন চ্যানেলে বলেছে যে সে প্রথম এই গানটি মঞ্চে পরিবেশন করেছে। এরপর আশির দশকের শুরুতে সে তো সোলসে জয়েন করে, তারপর তার সাথে সোলসের যখন দ্বিতীয় অ্যালবাম করে তখন থেকেই সে সোলসের সুর এবং অ্যারেঞ্জমেন্ট করার দায়িত্ব পায় এবং আমার সাথে তার অনেক কাজ করারও সুযোগ হয়। আপাদমস্তক একজন মিউজিশিয়ান যার প্রতিটি সময়ে প্রতিটি মুহূর্তে গান ছাড়া আর কিছুই চিন্তায় ছিল না। একটা গল্প বলি। একবার আমরা সবাই মিলে চট্টগ্রাম ফরেস্ট হিল বলে একটা জায়গা আছে, পাহাড়ি জায়গা, ফরেস্টের কোয়ার্টারও আছে ওখানে। তো ওখানে গেলাম বন্ধুবান্ধবরা পিকনিকের মতো, বাচ্চাও ছিল, সোলসের সবাই ছিল, আমাদের সৈকতচারে একটা সংগঠন ছিল, তার মেম্বাররাও ছিল। সবাই মিলে আড্ডা দিচ্ছি, বাচ্চু হঠাৎ আমার পাশে এসে বসে বলল, যুগবে একটু ওদিকে যাই চলেন। আমি বললাম কেন? ওঠে না, একটু একটু কাজ আছে, আসেন না। আমি বললাম এখানে সবাই কী মনে করবে? ওঠে না না, আসেন, এক্ষুনি চলে আসবো। সে আমাকে নিয়ে পাহাড়ের আরেক পাশে গেল, যেখানে বসলে পাহাড়ের যে ঢালু সেটা দেখা যায়, প্লাস দূরের রাস্তা দেখা যায়, খুব মনোমুগ্ধকর দৃশ্য। বলে চলেন একটা গান সৃষ্টি করে আজকে এখানে, এত সুন্দর পরিবেশ, একটা গান লেখেন। তো তার জোড়াঝুড়িতে তার কাছে কাগজ কলমও ছিল, গিটার তো থাকেই সাথে। তো লিখলাম প্রথমে লিখলাম যে একদিন ঘুম ভাঙা স্বরে, এক লাইন কি দু লাইন লেখে হঠাৎ দৃষ্টি গেল যে পাহাড়ে যে ঢালুটা আছে ওখানে ঘাসের মধ্যে বেশ কিছু ফুলের পাপড়ি পড়ে আছে। তখন বাচ্চুকে আমি বললাম যে এই গানটা থাক, অন্য একটা গান লেখে। তো ওই দুই লাইন লিখে ওই একদিন ঘুম ভাঙা স্বরে রেখে দিলাম। তারপর লিখলাম কি জানি কি একদিন ছিল, ঘাসেরই দোলায় ফুল ছিল, এলিয়ে চুল তুমি ছেলে, কি জানি কি একদিন ছিল। পুরো গানটাই লিখে ফেললাম আর বাচ্চু পুরো গানটা শুরু করলো। পুরো ব্যাপারটা ঘটতে হয়তো 20 থেকে 30 মিনিট সময়। তারপর আবার আমরা ওখানে গিয়ে আড্ডা দিলাম, বাচ্চু বলল যে একটা গান হয়েছে। তো ওই গানটা ওখানে হলো, এই গানটা সে পরবর্তী পর্যায়ে তার এলআরবির প্রথম অ্যালবামে রেকর্ড করেছে। কি জানি কি একদিন ছিল, ঘাসের দোলায় ফুল ছিল, এলিয়ে চুল তুমি ছিলে, কি জানি কি একদিন ছিল। প্রিয় দর্শক, আজকের এবি স্পেশাল আপনাদের জন্য কি জানি কি একদিন ছিল বিজয় মামুনের কণ্ঠে। ঘাসের দোলায় ছিল, এলিয়েছো তুমি ছিলে, কি জানি কি ছিল, কি জানি কি ছিল, ঘাসের দোলায় ছিল, এলিয়েছো তুমি ছিলে, কি জানি কি ছিল, তুমি ছিলে আমি ছিলাম, তুমি নেই আমি নেই, তুমি ছিলে আমি ছিলাম, তুমি নেই ও আমি নেই।
জানে কি এক ছিল হাসির দোলায়।